আজ দীর্ঘদিন বাদ প্রেমিক যুগল এক হবে। সন্ধ্যার দিকে আমি কলোনিতে এসে দেখি প্রেমিক ট্যাপা বিরহ কাতর হয়ে টেপিকে বলছে, তাই দেখে আর চোখের জল ধরে রাখতে পারলাম না গো। টেপির কেজের ডোর দিলাম ওপেন করে। বেচারা তবু বেরোতে পারছে না। একে হাতে ধরেই ছাড়তে হবে দেখছি। টেপি কেন বন্দি ছিল তোমরা তো জানোই, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। ককাটেলের হাড়িতে বারবার দখল নিতে যাচ্ছিল। বলো বেচারা ডিম শুদ্ধ কোথায় যাবে? তাই দিয়েছিলাম আটকে। আশা করি শিক্ষা হয়ে গেছে, আর যাবে না। ওই দেখো ট্যাপা টেপির প্যার শুরু। খুব শীঘ্রই এদের আবারও ডিম দেখতে পাবো। আর এদিকে আমাদের স্কাইয়ের ওয়াইফ টুনি আবারও ডিম দিয়েছে, আরো একটা। আগের দিন দেখেছিলাম দুটো, আজকে আবার তিনটে। আর হ্যাঁ, যারা আমার প্যারে মিনি জুড়ে আপডেট রোজ পেতে চাও তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। রাধে রাধে।